Hello friends, welcome back to my channel Avika's Vlog. Avika's Vlog এ একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক ওয়েলকাম এবং অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে থাকছে আমাদের একটা চ্যালেঞ্জিং ভিডিও। এটা আমাদের একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, অনেকে রিকোয়েস্ট করেছে, সেটা হচ্ছে স্ন্যাজিং ভিডিও। এটা আমরা করছি আজকে। তো আমরা তার জন্য নিয়েছি দুব্বো নিয়েছি, আর নিয়েছি নস্যি আর লঙ্কার গুঁড়ো, আর সাথে তোমাদের দাদাভাইও বসে পড়েছে। তো দেখা যাক আজকে আমাদের চ্যালেঞ্জে কে জেতে এবং কে হারে। তোমরা আমাদের সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ভালোবাসা। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো এবার আমরা আমাদের ভিডিওটা স্টার্ট করছি। তো আগে তুমি শুরু করো, তারপরে আমি শুরু করছি। নাও, তুমি তো দুব্বো নেবে বলেছিলে। নো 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 একটা কাশি হয়ে গেল। কাশি হচ্ছে না। রুমাল নাও নি তো। আমার এখনো হচ্ছে না, তুমি না একদিনও জোরে বলে। তো আগে আমি একটু নস্যি ট্রাই করব। নস্যি দিয়ে যদি না হয় তারপরে আমি দুব্বো নেব। এবার দেখা যাক নস্যি দিয়ে হয় কি হয় না। এটা কি হবে, নাকটাও পরিষ্কার হয়ে যাবে যদি নাকের ভিতরে কিছু থেকে থাকে। তো ঠিক আছে। তো তোমরা যারা দেখছো তোমরা বাড়িতে ট্রাই করো এবং দেখো তোমাদেরও কেমন লাগে। আর যদি তোমাদের সর্দি থাকে তো সর্দিটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। ঠিক আছে। তো এখন আমি ট্রাই করতে যাচ্ছি, কটা হবে বা আদৌ হবে কিনা সেটা আমি জানি না, কিন্তু তোমাদের রিকোয়েস্টে আমি ট্রাই করছি। দেখা যাক কি হয় কি হয় না। ঠিক আছে। তো চলো দেখতে থাকো। না, নস্যি দিয়ে তো হলো না। তো এবার দেখা যাক দুব্বো দিয়ে হয় কিনা। ঠিক আছে। না হবে হবে, আসছে একটা মনে হচ্ছে। ভাবছি তো বলো না, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে কিন্তু হাসি আসছে না। এবার আমি একটু ট্রাই করছি। হয়নি, এটা কাশি। এটা কাশি দিয়ে দিয়েছে। লঙ্কা পোড়াতে হচ্ছে না। কেউ একটা দিতে পারলেই সেই জিতে যাবে। তোর হচ্ছেই তো না। তোমরা আমাকে দেখে ভাবছো আমি কেঁদে বাঁচিয়ে দিচ্ছি, কিন্তু এখন আমি হাঁচি দিতে পারলাম না। দেখি একটু লঙ্কার গুঁড়ো ট্রাই করে দেখি হয় কিনা।
না তাও তো কিছু হচ্ছে না। একটা হয়েছে, ঠিক আছে। গাইস আমার একটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। এখনো হয়নি, আমি এখনো জিতে আছি, ঠিক আছে। শুধু নাক মুছেই যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু করতে পারছে না। তো আমি আবার ট্রাই করছি, দেখি কটা হয় কি হয় না। নাকের ভিতরের মাল মশলা কি আছে জানি না, সব বেরিয়ে পড়বে কিনা, ঠিক আছে। তো বেরিয়ে পড়লে আমরা কিন্তু দায়ী থাকবো না। একটু নস্যি নিচ্ছি। কাশির চ্যালেঞ্জ করতে গিয়ে কাশি হয়ে যাচ্ছে, কাশির চ্যালেঞ্জ। তোমার হবে মনে হচ্ছে ভালো হবে। চারটে না, দুব্বো দিয়ে হবে না, হলে নস্যি দিয়েই হবে, ঠিক আছে। তো আমি চারটে এখন অব্দি দিয়ে আছি, এবার দেখি তোমাদের দিদিভাই কটা দিতে পারে। এখন আমি ট্রাই করছি না, এখন তোমাদের দিদিভাই ট্রাই করুক, কারণ অলরেডি আমি চারটেতে লিড করছি, 0, এখনো কিছু করতে পারেনি। তো দেখা যাক কি হয়, এবং তোমরা দেখতে থাকো। এবং এটি একটি ফানি ভিডিও, তোমরা সিরিয়াসলি নেবে না, ঠিক আছে। তোমাদের যদি ভালো লাগে পুরো ভিডিওটি দেখো, তার সাথে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো। একটা দুটো না হবে, আস্তে আস্তে হবে। 2 ভার্সেস 4, ঠিক আছে। এখন অব্দি আমি লিড করছি, দেখি চারটে আসতে পারে কিনা, তারপরে আমি ট্রাই করব। আমি আরো একটু ট্রাই করি তাহলে। 3টে প্রথমে একটু কাশি আসে, তারপর হাঁচিটা আসে। হাঁচিটা আমার চারটে হয়ে গেছে, দুজনে সেম সেম। এখন দেখি, ব্যাস এখন একটাতে লিড করছি। 5টা, খুব বেশি একটা দেব না, এই 6 থেকে 7টা দেবে, তাহলেই আমাদের হয়ে যাবে। তো দেখা যাক কে জেতে। এটাতে আমরা কোনো পানিশমেন্ট রাখিনি। 5টা আমি আর পাচ্ছি না, এবার যে দেবে সেই জিতে যাবে। এটাতে আমরা কোনো পানিশমেন্ট রাখিনি। না, পানিশমেন্ট আছে। কি পানিশমেন্ট আছে? যে জিতবে সে 100 টাকা দেবে, যে হারবে তাকে। ওরকম পানিশমেন্ট রাখলে হবে না, ওরকমই আছে, যে জিতবে সে 100 টাকা দেবে, যে হারবে তাকে। তোমরা তাহলে 5টা লিড করছি আমরা, এখন অবধি কেউ জেতেনি, কেউ হারেনি, ঠিক আছে। যে জিতবে তাকে 100 টাকা দেবে। তো আমি আরেকবার একটু ট্রাই করি, এবার একটু দুব্বুতে ট্রাই করি। এবার কনসেন্ট্রেট করুন। ছোট করে মুখে লাগা। No, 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 no.
নাকের থেকে কিছু বেরিয়ে আসবে না তো? নাকের থেকে যদি কিছু বেরিয়ে আসে আমরা দেখে থাকবো না কিন্তু। না দুব্বো দিয়ে কিছু হলো না, নস্যি দিয়েই হচ্ছে কাজ। লঙ্কা গুঁড়ো এখন অব্দি আমরা ট্রাই করেছিলাম একবার, কিন্তু হয়নি। আমি করিনি। আর একবার নস্যি দিয়ে ট্রাই করি, কারণ এখনো যেহেতু ম্যাচ ড্র আছে, দুজনেই 5টা দিয়েছি। আমি একটা বেশি দিতে পারলে আমি জিতে যাবো। এবার এত নস্যি নিতে নিতে ওই নস্যিনের অভ্যেস না হয়ে যায়। ঠিক আছে, দুই আঙুলে ধরো তারপর টানো। নাক পুরো জ্বলে যাচ্ছে। না আসছে না। কি গাইস, তোমাদের ভিডিওটি ভালো লাগছে কি? তাহলে পুরো ভিডিওটি দেখো, আশা করি আরো ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। ধ্যান করছে। নাকের ভিতরের মাল মশলা নিচে চলে গেল। ভিডিওটা ভালো বড় ভিডিও হবে। আর আসছে না, কি করবো? আজকে আর আসছে না, তো ম্যাচটা আমাদের ড্র হয়ে গেল। ম্যাচ আমাদের ড্র হলো। তো আমরা এখানে 5টা করে আজকে হাঁচি দিয়েছি। তো কিভাবে আরো বেশি হাঁচি দিতে পারবো, তোমরা যদি কোনো টিপস জানো আমাদেরকে জানিও, তাহলে পরের ভিডিওতে আমরা সেটা দিয়েই করব। বেশি মানে যাতে বেশি করে হাঁচি আসে সেরকম কিছু জিনিস যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই আমাদেরকে বলবে। বেশি করে তো আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিও। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তোমরা অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে তোমরা সবার আগে আমাদের নোটিফিকেশনটি পেয়ে যাও। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, এবং আজকে আমরা ব্লগটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো এবং আগামী দিনে আবার আরেকটি নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধু, আজকের মতন টাটা।